আপনার ডিভাইস মেরামত দরকার? আমরা ফ্রি ডায়াগনস্টিক দিই। ফোন কল বা যাতায়াত ছাড়াই আমরা আপনার বাসা থেকে ডিভাইস নিয়ে যাই এবং কাজ শেষ হলে ফেরত দিই। মেরামতের আগে আমরা খরচের অনুমান পাঠাই এবং আপনার অনুমতির পরেই কাজ শুরু করি। সহজ, স্বচ্ছ এবং পেশাদার। লিঙ্কটি বিবরণে আছে। রোবট রুমবা S9-এর ব্যাটারি এবং ফিল্টার পরিবর্তন করা সহজ, তবে সঠিক পদ্ধতি অনুসরণ করা জরুরি। নিচে ধাপে ধাপে নির্দেশনা দেওয়া হল। ধাপ 1, প্রস্তুতি নিন। প্রথমে আপনার রুমবা S9-এর জন্য প্রয়োজনীয় সরঞ্জামগুলি প্রস্তুত করুন। আপনার কাছে একটি নতুন ব্যাটারি এবং ফিল্টার থাকতে হবে। এছাড়াও একটি স্ক্রুড্রাইভার এবং পরিষ্কার করার জন্য মাইক্রোফাইবার কাপড় ব্যবহার করবেন। ধাপ 2, রুমবা বন্ধ করুন। রুমবা S9-এর পাওয়ার বোতামটি চাপুন এবং নিশ্চিত করুন যে রোবটটি সম্পূর্ণরূপে বন্ধ হয়েছে। এটি গুরুত্বপূর্ণ যাতে আপনি পরিবর্তনের সময় নিরাপদে কাজ করতে পারেন। ধাপ 3, ব্যাটারি পরিবর্তন করুন। রুমবার নিচের অংশে যান এবং স্ক্রু অপসারণ করুন। ব্যাটারি প্যানেলটি খুলুন। পুরানো ব্যাটারিটি সতর্কতার সাথে বের করে ফেলুন এবং নতুন ব্যাটারিটি সঠিকভাবে স্থাপন করুন। নিশ্চিত করুন যে এটি সঠিকভাবে সংযুক্ত হয়েছে। ধাপ 4, ফিল্টার পরিবর্তন করুন। রুমবার ফিল্টারও পরিবর্তন করা প্রয়োজন। ফিল্টারটি খুলে ফেলুন এবং নতুন ফিল্টারটি সেট করুন। নিশ্চিত করুন যে এটি সঠিকভাবে বসানো হয়েছে। ধাপ 5, সবকিছু পুনরায় বন্ধ করুন। ব্যাটারি এবং ফিল্টার পরিবর্তনের পর ব্যাটারি প্যানেলটি পুনরায় বন্ধ করুন এবং স্ক্রুগুলি ঠিক করুন। ধাপ 6, রুমবা চালু করুন। অবশেষে রুমবা S9-কে আবার চালু করুন। সেটি স্বাভাবিকভাবে কাজ শুরু করবে। ডায়াগনস্টিক চেক করুন। যদি রুমবা ঠিকমতো কাজ না করে, তাহলে আপনি একটি ফ্রি ডায়াগনস্টিক সার্ভিস নিতে পারেন। আমাদের বিশেষজ্ঞরা আপনার রুমবার সমস্যা চিহ্নিত করতে সহায়তা করবেন। বাসা থেকে পিকআপ সার্ভিস। আপনার যদি সময় না থাকে, তাহলে আমরা বাসা থেকে পিকআপ সার্ভিসও প্রদান করি। আমাদের টিম আপনার রুমবার সমস্যাগুলি সমাধান করার জন্য আপনার বাড়িতে এসে নিতে পারে। মেরামতের আগে খরচের অনুমান। যেকোনো মেরামতের আগে আমরা একটি খরচের অনুমান প্রদান করি। এটি নিশ্চিত করবে যে আপনি জানেন কত খরচ হবে এবং কোন কাজগুলি করা হবে। আপনার ডিভাইস মেরামত দরকার? আমরা ফ্রি ডায়াগনস্টিক দিই। ফোন কল বা যাতায়াত ছাড়াই আমরা আপনার বাসা থেকে ডিভাইস নিয়ে যাই এবং কাজ শেষ হলে ফেরত দিই। মেরামতের আগে আমরা খরচের অনুমান পাঠাই এবং আপনার অনুমতির পরেই কাজ শুরু করি। সহজ, স্বচ্ছ এবং পেশাদার। লিঙ্কটি বিবরণে আছে।